রূপা এখন আর নীল শাড়ি পরে না, একটুতেই আর বিরক্তও হয় না। তার দৃষ্টি আজ শান্ত, আজ তার কোনো তাড়া নেই। তোমাকে এই হলুদ শাড়িতে ভীষণ বিশ্রী লাগছে। কি অবাক কাণ্ড, তুমি চোখে কাজল পরনি। তুমি জানো না, কাজল ছাড়া মেয়েদের চোখ দুধ ছাড়া চায়ের মতো। নীল রংটা এখন আমার বেদনার রং মনে হয়। আর কাজলের কথা বলছেন? যে আয়নায় আমি কাজল পরতাম, সে আয়নায় আমার হারিয়ে গেছে। আয়না ছাড়া কি কাজল পরা যায়? সবই তো বুঝলাম, আপনি এমন করে চুল বেঁধে রেখেছেন কেন? আজ পূর্ণিমার রাতে মৃদু বাতাস বইছে, চলুন চুল খুলে পূর্ণিমা দেখি। এই পূর্ণিমার আলোয় আমি আর মুগ্ধ হতে চাই না। যে আমাকে এই পূর্ণিমার প্রেমে ফেলেছিলেন, তাকে ছাড়া আমি এই পূর্ণিমার সৌন্দর্য দেখতে চাই না। আমি নিজেকে যেমন বেঁধে রেখেছি, আমার চুলকেও তেমন বেঁধে রেখেছি। একটা ছিল সোনার কন্যা, মেঘে বরং কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলে, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা, মেঘে বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।